প্রিয় দর্শক, আমাদের প্রজেক্টে কি পরিমাণ বন্যা হচ্ছে, এটা হচ্ছে বৃষ্টির বন্যা। দেখেন কি পরিমাণে পানি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বন্যায় পরিণত হয়ে গেছে। বঙ্গোপসাগরে চলে যাবে এই পানি। বরিশাল, এটা হচ্ছে বরিশালের নদী। ব্যারিকেড চলে যাচ্ছে বন্যার কারণে। ও এই জায়গাটা এরকম থাকলে ভালো হতো। এই জায়গাটা এরকম সুন্দর হলে, হ্যাঁ একটা ডিজাইন হয়ে যেত। ভাই এয়ারপোর্টের বন্যা, এয়ারপোর্টে বন্যা, এক নতুন ডিজিটাল বাংলাদেশ। হঠাৎ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল-3-তে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বন্যায় পরিণত হয়ে গেছে। গাড়ি ঘোড়া ভেসে যাচ্ছে। কিছু না বলেন, এরকম মুখ বুঝে থাকি ভাইরাল হবে। দেখেন আপনারা কি পরিমাণে বন্যা হচ্ছে, এত পরিমাণে বৃষ্টির পানি। প্যান্ট খসাচ্ছে নাকি এরা? ভিডিও করতে চাই না হইলে আবার কি পরিমাণে বন্যা হচ্ছে। সেফটি কোন চলে যাচ্ছে। বন্যায় বেশি গেলে এয়ারপোর্ট টার্মিনাল-3। আজকের ব্রেকিং নিউজ। হেডলাইন। কি পরিমাণে বন্যা হচ্ছে, বৃষ্টি এত তীব্র বাড়ছে যে বন্যায় পরিণত হয়ে গেছে।